আসসালামু আলাইকুম। আজকে আমি একটা টক রান্না করলাম। তো মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার গার্ডেনের কাজ চলছে, এখনো শেষ হয়নি। আমি শুরু করছি দিস ইয়ার গার্ডেনিং। ইনশাআল্লাহ আমি সুন্দর একটা গার্ডেন নেক্সট ইয়ার দেখাবো। দেখতে দেখতে আমার টমেটোর গাছটা টমেটো ধরে গেছে। এটা নিয়ে আমি আজকে একটা মজার একটা টক রান্না করলাম। এর জন্য হাফ কাপের মতো তেল দিয়ে এটাকে একটু বড় রসুন একটু ভাজা ভাজা করে ব্রাউন কালার করে আমি একটা পেঁয়াজ দিয়ে গরম পানি আর লবণ দিয়ে গলানোর জন্য রেখে দিয়েছি। গলানো হয়ে গেলে আমি তাতে ১ চা চামচ হলুদ গুঁড়া, ১ চা চামচ ধনে গুঁড়া, ১ চা চামচ মিক্স কারি পাউডার দিয়ে ভালো করে মশলাটাকে ভুনে দেশ থেকে শুকনো করে নিয়ে এসেছিলাম, তো সেটা কয়েকটা দিয়ে দিলাম। তারপর আমি কাটা টমেটোগুলা দিয়ে দিলাম। সবগুলো দিয়ে ৫ থেকে ৬ মিনিট ভালো করে ভুনে নেব। তারপর আমি মিরকা মাছ এবং মাথা এড করে কয়েকটা পিস দিলাম। আপনারা চাইলে রুই মাছও দিতে পারেন। টকটা এনাফ হয়নি, সেজন্য আমি একটু লেবুর রস দিয়ে এবং নামানোর আগে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম।